জুই যে জবার রক্তের কোনো বোনই নয় সেটা এবার প্রমাণ করে দিবে আঞ্জুমান খালা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 348তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জুইয়ের কথাবার্তা এবং চলাফেরা দেখে আঞ্জুমান খালা এবং বাতাসির মধ্যে একটা সন্দেহের সৃষ্টি হবে। তখন আঞ্জুমান খালা বাতাসিকে বলবে, আসলে জুই জবার যে বোন সেটা আমার কেন জানি বিশ্বাস হচ্ছে না, কারণ জুয়ের চলাফেরা কথাবার্তা কোনো কিছুর সাথেই জবার কোনো মিল খুঁজে পাচ্ছি না, এবং জবার যে গুণ রয়েছে জুয়ের মধ্যে এ ধরনের কোনো গুণই নেই। আমার কেন জানি সন্দেহ হচ্ছে যে জুই আসলে জবার কোনো বোনই নয়। আর এইসব কথা শুনে বাতাসি খালা বলবে, জুই যদি জবার কোনো বোন নাই হয়ে থাকে তাহলে শুধু শুধু এখানে কেন আসবে? তখন আঞ্জুমান খালা বলবে, আমার তো এখানে কোনো সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে এখানে জুয়ে জবার বোন সেজে এখানে কোনো একটা অঘটন ঘটানোর জন্যই এসেছে। এসব বলতে দেখা যাবে আঞ্জুমান খালাকে। আর অন্যদিকে অফিসে মিটিং টাইমে মিজান সাহেবকে দেখা যাবে সে অন্যমনস্ক হয়ে বসে থাকবে, আর এই ব্যাপারটি খেয়াল করবে অফিসের বস। তখন অফিসের বস বলবে, কী ব্যাপার মিজান সাহেব, আপনার মন অন্যদিকে আমার মনে হচ্ছে, কেন আপনার ওয়াইফের কি কোনো দুর্ঘটনা ঘটেছে? তার কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? আর এইসব কথা শুনে মিজান সাহেব বলবে, না না সেরকম কিছুই না ছাড়। তখন সেই বস বলবে, তাহলে কি হয়েছে, আপনি কেন অন্যমনস্ক হয়ে বসে আছেন? আর এইসব কথা যখন তাদের মধ্যে চলতে থাকবে ঠিক তখনই ওখানে লুবনা এবং সুমিত সাহেব চলে আসবে, এবং লুবনা বলবে, আসলে তার ওয়াইফের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, আপনার যে প্রিয় পাত্রী রয়েছে রেহনুমা, সে আসলে অন্য একটা ছেলের সাথে অ্যাফেয়ার রয়েছে এবং সেই ছেলের সাথেই সে ভেগে গিয়েছে। আর এসব কথা শুনে ওখানের বস রীতিমতো রেগে যাবে। ওখানের বস বলবে, এসব তুমি কী বলছো? কারো ব্যাপারে কোনো কথা না শুনে অথবা কারো ব্যাপারে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করা ঠিক নয়। আর এই কথা শুনে লুবনা বলবে, আসলে বস আপনি একটু বেশি বিচলিত হচ্ছেন না এই প্রতারক রেহনুমার জন্য? আর এই কথা শুনে বসও রেগে যাবে। অফিসের বস বলবে, আমার মনে হচ্ছে তুমিও তো একটু বেশি বিচলিত হচ্ছ এবং বেশি রেগে যাচ্ছ রেহনুমার কথা শুনে। আমার মনে হচ্ছে এর মধ্যে তোমার কোনো কিছু রয়েছে। আর এইসব কথা শুনে লুবনাকে দেখা যাবে অফিসের মধ্যে রেগে গিয়ে অফিস থেকে বের হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।